আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এগুলো হলো আমার কাঠের বানানো ডাহুক পাখি। মূল্য 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা এবং উপজেলাতে এই পাখিগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। মূল্য 1000 টাকা এবং এর সাথে যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁদের মূল্য 500 টাকা করে। এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখিগুলো ধরতে পারবেন। তো অনেক দিন হলো আমি ভিডিও দিইনি, আসলে একটা সমস্যায় ছিলাম, এই জন্য ভিডিও দেওয়া হয়নি। আমি আপনাদেরকে পরিষ্কার করে ভালোভাবে বুঝাই দিচ্ছি। এই ফাঁদগুলো পাতার নিয়মগুলো আমি দেখাই দেব, কীভাবে পাখি ধরতে হয় সেটাও আমি আপনাকে বলে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন।